মর্নিং, আজকের গুড মর্নিং দীঘা থেকে অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো টাইম হচ্ছে এখন 4:45 আর আমরা জাস্ট রুমে ঢুকে ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে পড়েছি আবার নতুন হোটেল খুঁজতে, কারণ এই হোটেলটা ওর ঠিক পছন্দ নয়। তো চলো এখন গিয়ে আমরা হোটেল খুঁজবো, দেন তারপরে সি বিচে যাবো। রাস্তা পুরো অন্ধকার, সেরকম বেশি লোকজনও নেই, আমরা দুজনই আছি বলতে। হোটেল খোঁজাখুঁজি এখনও হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি হোটেল মেহেকের সামনে। যেহেতু আগের বারে হোটেল মেহেকে ছিলাম, তো ওর আর অন্য কোথাও রুম ঠিক পছন্দ হচ্ছে না, ওর এই হোটেলটাই খুব পছন্দ। তো ওইদিকে সানরাইজ হয়ে গেল, তো হোটেল খুঁজে খুঁজে আমাদের আর মনের মতো হোটেল পাওয়া যাচ্ছে না, আর হোটেল মেহেকেও রুম ফাঁকা নেই। তো আমি বললাম যে চলো আগে সানরাইজ দেখি, তারপর যা হয় হবে। পাথরের দু সাইডেই মাঝখানের এই রাস্তাটা, এটা নতুন করেছে, আগের বারে যখন এসেছিলাম তখন এটা ছিল না। আরে জল এত নিচে কেন? এত সকাল সকাল তো নিচে থাকে না। জল পুরো সকাল সকাল কত নিচে নেমে গেছে, একদম ওই দিকে। আগের বারে যখন আমরা আসছিলাম তখন জল ছিল পুরো এইখানে, কিন্তু এত সকাল সকাল কেন জল এত নেমে গেল কি জানি। ফুলছে পুরো, ফুলে গোল হয়ে যায়, গোল হয়ে যায়। তো চলো এখন একটু কফি খেয়ে নেওয়া যাক। তো আমরা প্রথমে ছিলাম আস্থা হোটেলে, ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। আস্থা হোটেলটা হচ্ছে এই যে জাহাজ বাড়িটা আছে দীঘাতে, তার পুরো একদম অপোজিটেই। তো ওখানে রুম আমাদের খুব একটা পছন্দ হলো না, সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এখন যাব মেহেকে। তো ফাইনালি অনেক খুঁজে খুঁজে আমরা আমাদের রুমে এলাম, আর আমরা মেহেকে থাকিনি, আমরা আছি আস্থা 2। আর এই রুমটা আমি ভালোভাবে পরে দেখাচ্ছি, তার আগে আমরা একটু খাবো কিছু, কারণ সকাল থেকে শুধু ঘুরেই যাচ্ছি, খুব খিদেও পেয়ে গেছে। আর কতগুলো যে হোটেল ঘুরেছি, একটা হোটেলও পছন্দ হয়নি, লাস্ট মাস্ট এইটা ওনার খুব পছন্দ হয়েছে। তো আর দেওয়ার প্রায় আধ ঘন্টা পরে এলো আমাদের স্যান্ডউইচ, আর এখানে আছে কফি। কেমন টেস্ট? ভালো লাগে, হালকা ফুলকা। তো খাওয়া দাওয়া হলো, এবার আমরা কিছুক্ষণ একটু ঘুমিয়ে নেব, কারণ রাত্রে ভালোভাবে ঘুম হয়নি, আর এখানে আসার পর শুধু ঘুরেই যাচ্ছি। তো প্রায় আধ ঘন্টা 1 ঘন্টার মতো রেস্ট নেব, তারপর যাব আবার সমুদ্রের ধারে। ততক্ষণ ফোনগুলো একটু চার্জ দিয়ে দিই, কারণ ফোনেও পুরো চার্জ শেষ।
তো এই ভিডিও ক্লিপটাতে একটু প্রবলেম হয়ে গেছে, কারণ আমি আমার সেলফি স্টিকে এই ফোনটা লাগিয়েছিলাম, বাট সামহাও জানি না কেন তো এখানে কোনো কথা আসছিল না। আর আমি সেটা প্রথমে লক্ষ্যও করিনি, এরকম পরপর দুটো ক্লিপে হয়েছে। এখানে আমরা বলছিলাম যে আমরা মানে রেডি হয়ে সি বিচে যাচ্ছি, আর আমার দিদি তখন ভিডিও কল করেছিল সিঁড়ি থেকে নামতে নামতে, তো ওর সাথে কথা বলছিলাম। আর ও বলছিল কিরে একারাই চলে গেলি, আমাদেরকে নিয়ে গেলি না? তখন আমি বললাম যে ঠিক আছে, কদিন পর আবার পুরী যাব, তখন তো একসাথে সবাই যাব। আর এখানে আমরা বেরিয়ে পড়েছি রাস্তাতে, আর আমি এটাই বলছিলাম যে এত রোদ, এই জন্যই গরমকালে কোথাও না বেরোনোই ভালো, শীতকাল এই দিক থেকে অনেক ভালো। আর সবাই দেখছিলাম ছাতা নিয়ে এসেছে, কিন্তু আমরা ছাতা নিয়ে যাইনি, মনে ছিল বাট ভুলে গিয়েছিলাম কোনো কারণে। তো এই রোদে হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি ঢেউসাগরে, কারণ ওইদিকে ঢেউটা একটু বেশি, ওখানে কিছু ফটো টটো তুলবো। আর এমনিতেও এখন সমুদ্রের ঢেউ প্রচুর আছে। তো ঢেউসাগরের ভেতরে এখন ঢুকতে দিচ্ছে না, আমরা বাইরে থেকেই ফিরে যাব, শুধু এখানে একটা ফটো তুলে নেবো। তো আমরা বাধ্য হয়ে রুমে চলে আসলাম, ভেবেছিলাম ওখানে একটু সি বিচে বসবো আরে, কিন্তু এত ঢেউ, যেহেতু জোয়ার আছে, তো জোয়ারের জল যেতে যেতে 12:30 1টা বাজবে, তো অতক্ষণ আমার বসে থেকে কোনো লাভ নেই। আর একটা ফটো তুলতে গিয়ে আমি পুরোই ভিজে গেছি, তো ওই ভিজে কাপড়ে দাঁড়াতে আর ইচ্ছে করছিল না, সেই জন্য আমরা চলে এলাম। তো এসে আমরা ভাবলাম কিছুক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে নেবো, তারপর যাব স্নান করতে। চলো তার আগে আমরা যে রুমটায় আছি সেই রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমাদের রুম নাম্বার হচ্ছে 304। দরজা খুলে প্রথমেই ভেতরে ঢুকলেই আছে এইদিকে বেড, এইদিকে আছে টিভি ক্যাবিনেট, এখানে একটা ডাস্টবিন, এখানে একটা জামা কাপড় রাখার জন্য ক্যাবিনেট, যেখানে আমি আমাদের ব্যাগপত্র সব ঢুকিয়ে দিয়েছি। এইখানে আছে একটা ড্রেসিং টেবিল, এই দিকটা বারান্দা, আর আর এই দিকটা হচ্ছে টয়লেট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর এখানে আছে একটা সোফা, এখানে আছে একটা সেন্টার টেবিল, আর এখানে আছে আমার প্রিয় তমো। তো এখানে আমাদের এখন খাবার সিলেক্ট করা হচ্ছে। তুমি খাও মটন বিরিয়ানি, আমার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করো। না না, তুমি খাও মটন বিরিয়ানি। আরে না কেন, একটা বিরিয়ানি নাও, একটা অন্য কিছু নাও। নিচে খেতে যাব না, খাবারটা রুমে অর্ডার করে নিচ্ছি, এখানে বসেই খেয়ে নেবো।
তো এখানে এসে গেছে আমাদের বিরিয়ানি, দুটোই চিকেন বিরিয়ানি আছে। আর খেয়ে দেখি, তারপর বলছি যে কীরকম টেস্ট। সেরকম নয়, মেহেকের মতো নয়, মোটামুটি। হচ্ছে বারান্দার বাইরেটা, যেখান থেকে কিছুই দেখা যায় না অন্য বিল্ডিং ছাড়া। তো এখন 12টা বাজতে 5 মিনিট বাকি। আর এখন আমরা একবার যাব স্নান করতে সমুদ্রে, কারণ জলটা নেমেছে কিনা তাও বলতে পারছি না। আর খাওয়া দাওয়া তো হয়ে গেল, বিরিয়ানিটা খেলাম। বাট সত্যি কথা বলতে বিরিয়ানিটা এতটাই আমার খারাপ লেগেছে যে অর্ধেকেরও বেশি পড়ে আছে, রেখে দিয়েছি। মেহেকে বিরিয়ানি খেয়েছিলাম আগের বারে, সে এখনও পর্যন্ত আমাদের মুখে লেগে আছে, এত সুন্দর টেস্ট ছিল। কিন্তু এই বিরিয়ানিটা এত গন্ধ দিয়েছে যে খাবার আগেই যেন মনে হচ্ছে, এত জোর খিদে পেয়েছিল কিন্তু খেতেই পারলাম না। তো এখানে আমি পুরো রেডি একদম স্নান করতে যাওয়ার জন্য। আপনি রেডি? ইয়েস। তো চলো এখন স্নান করে আসি। আর ফোনটা নিয়ে যাবো না, কারণ ফোনটা নিয়ে গেলে আবার সেই রাখতে আসার ঝামেলা। তার থেকে একদম ফোনটা রেখে দিয়ে তারপরে যাবো। তো আমরা স্নান করে এসেছিলাম পৌনে 3টের সময়। তারপরে এখানে রুমে এসে স্নান করলাম, তারপরে শুয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় 3:30 বেজে গেছে না, 3:30 বেজে গেছে। তো আমরা এখন একবার যাব ওল্ড দীঘায়, সেই জন্য এখন আমরা রেডি হয়েছি। 4:30? আসলে রোদরা ছিল বলে সেই জন্য বেরোনো হয়নি। তো রোদরাই মাত্র পড়লো একটু আগে, তো সেই জন্য এখন বেরোলাম। উনিও রেডি, তো চলো এখন যাওয়া যাক। আজকে আমাদের দুজনের দেখো কালার ম্যাচিং ম্যাচিং। তো আজকে যে আমরা স্নান করতে এসেছিলাম তখন প্রায় 12টা 15-20 আমরা এসেছি, তখনও দেখছি জল পুরো একদম ওপরে, মানে তখন জোয়ার আছে। আর সকালে জলটা নিচে ছিল, কারণ সকালে ভাটা ছিল। তো এত জলের ঢেউ ছিল, তো পুলিশ পুরো ঘিরে রেখেছিল, কাউকে নামতে দেয়নি। এখন ডাব খাবো না, কালকে খাবো। তারপরে আমরা স্নান করতে নেমেছি প্রায় 1:30টার পর, মানে সবাই একটু একটু করে নামতে, ঢেউ আজকে প্রচুর ছিল। তারপর আমাদের স্নান করা হয়েছে এখনো পর্যন্ত, ওই জন্য সবাই স্নান করে করে যাচ্ছে। পুরনো স্মৃতি, ছোটবেলার স্মৃতি এগুলো। তখন ছোটবেলায় 1 টাকা প্যাকেট, এখন 10 টাকা প্যাকেট। একটা একদম ছোট্ট কাঁকড়া, আর এত সুন্দরভাবে ওরা কাঁকড়াগুলো মানে ফুলের মতো করে দিয়েছে, মানুষ বোধহয় হাতে করে চাইলে এত সুন্দর করতে পারবে না। সি বিচে এখন শুধু আমরা একাই দুজনে আছি, এই দিকটা পুরোই ফাঁকা আছে, 2-1জন স্নান করছে। আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ওল্ড দীঘার দিকে। তো এখন আমাদের যেতে যেতে কিছু ফটো তোলা হচ্ছে। আদৌ আমার কথা একটাও শোনা যাবে কিনা আমি জানি না।
দীঘাতে এসে গোলা না খেলে ঠিক ব্যাপারটা জমে না। আচ্ছা চলো আমাকে একটু দাও নাকি সব খেয়ে নিই। সব খেয়ে নিই ভালো লাগে নাকি তোমার? তো সমুদ্রের পাড়ে এখনও সব কাজ চলছে আর ইয়াসের জন্য এগুলো সব ভেঙে গেছে আর মেঘের অবস্থা এখন খুব খারাপ, পুরো কালো হয়ে গেছে আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেও শুরু করে দিয়েছে। তো হাঁটতে হাঁটতে আমরা এখন এসে গেছি ওল্ড দীঘার সামনেই। হাঁটতে হাঁটতে এসে গেছি এখন ওল্ড দীঘাতে। তবে মেঘের অবস্থা খুব খারাপ, মানে খুব মেঘ উঠেছে আর টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। আমরা ঠিক করেছি পরের বারে যখন আমরা আসবো তখন আমরা ওল্ড দীঘাতে থাকবো। চলো এদিক দিয়ে নামবো এখানটায়। যে কোনোদিনও ফুচকা খায় না, তার আজকে ফুচকা খাওয়ার শখ হয়েছে। 1-1.5 ঘন্টা সমানে বৃষ্টি হলো আর বৃষ্টিটা এখন একটু কমেছে। তো এখন ওল্ড দীঘা থেকে একটা পায়ে টানা রিক্সা ভ্যান ধরে আমরা যাচ্ছি নিউ দীঘায়, কারণ এখানে অনেকক্ষণ বসেছিলাম একটা দোকানের ভেতরে আর বসে বসে ভালো লাগছে না। তো এখন টাইম হচ্ছে 9:20 আর ওল্ড দীঘা থেকে আমরা আসছি এখানে কটার সময় এলাম? 7টা, ওই 6:30 7টা এরকম হবে। সেই সেই বিকেল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে আমাদের সব কিছু একদম মাটি করে দিল। আমরা না যেতে পারলাম সি বিচে। তো ওখান থেকে অনেকক্ষণ ওখানে বসে বসে তারপর যা হোক করে এখানে রুমে এসে সেই যে আমরা ঘুমিয়েছি। তো ভেবেছিলাম এখন একবার বেরোবো, কিন্তু এখনও দেখছি সেই বৃষ্টি পড়েই যাচ্ছে। সেই জন্য আমাদের রুমেই খাবারটা অর্ডার করে দেওয়া হবে। এখানে আমার খাবার ইচ্ছা ছিল না, বাইরেই খেতাম। তো বৃষ্টির জন্য আর যেহেতু বেরোবো না সেই জন্য এখানে খেয়ে নেবো। তো এত মানে ঘুমিয়েছি, কালকের ঘুমটা পর্যন্ত তুলে নিয়েছি। আর এইটা তো পুরো ভর ভর করে নাক ডাকছিল, চোখগুলো তোমার পুরো লাল হয়ে গেছে দেখো। আমি ডাকছি 8:15 সময় আমি ডাকছি আর যাবে যে সি বিচে যাবে। আমি বলছি তো বৃষ্টি থেমে গেছে, ঘর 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 করে নাক ডাকার আওয়াজ আসছে। তারপর আমারও ঘুম পাচ্ছে, ব্যাস আমিও ঘুমিয়ে গেছি। তো আমাদের প্ল্যানের চেঞ্জ হলো, আমরা যেহেতু ওদেরকে ফোন করে করে পাচ্ছিলাম না সেই জন্য আমরাই নিচে যাচ্ছি। একটু যদি বৃষ্টিটা কমে তো ঘুরেও আসবো আর একবারে নিচের ইয়ে থেকে খেয়ে চলে আসবো। তো আমরা অর্ডার করেছিলাম এমনি নর্মাল তাওয়া রুটি আর চিকেন কষা। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। তো এত তাড়াতাড়ি খেয়ে দিয়ে রুমে যাবার আমাদের দুজনেরই ইচ্ছে হলো না, সেই জন্য আমরা এখন আসলাম সি বিচে। কেউ আছে নাকি শুধু আমরাই যাচ্ছি? আছে সবাই টুকটাক, দেখো কেউ থেমে নেই, সবাই কিন্তু চলে গেছে সি বিচের দিকে। কোন দোকানটা উঠবে বলো? ও এই লাইনে সব দোকানগুলো মাছ ভাজার দোকান বলছিল। কি মাছ খাবে? রেস্টুরেন্টে খেয়ে এখন আমরা এসেছি একটু মাছ খেতে, কারণ ওর মাছ খাবার খুব শখ হচ্ছিল। টেস্ট ভালো হবে সব থেকে। বড় খান, বড়ই তো আলাদা টেস্ট হবে না।
ভালো। আর এই মাছগুলো কি মাছ এগুলো? টুনা পিস আছে, টুনা পিস এইগুলোর পিস হিসেবে বিক্রি হয়? কি রকম পিস দাম? 60 টাকা। এক একটা পিস 60 টাকা। টেস্ট হবে ভালো? কমপ্লিট করে কাঁটা মাছ টেস্ট হবে। কমপ্লিট করে দে। কমপ্লিট 100 টাকা। এইগুলো কি সব চিকেন? এটা মাছের আছে, ভেটকি মাছের 60 টাকা, চিকেন ওইগুলো। এইসব টাটকা মাছ হবে না বাসি মাছ আছে? কি তাই হবে, খাবেন? আপনি টিক্কা এখানে খাবেন? দাঁড়িয়ে খান। খেলে দুজনেই খাবো, আবার আমি তুমি কি? একটা ভালো যেটা হবে, এটা কি মাছ আছে? ওটা চিকেন হবে। ও এটা চিকেন, আর এগুলো মাছ ওইটাই হবে। ভেটকি, এগুলো এইটা হবে 60 টাকা। 60 টাকা। এইটুকু মাছ আছে 60 টাকা, তার থেকে আমি টুনা ফিশ খাবো একটা। টুনা ফিশ নেবো? আচ্ছা টুনা ফিশ ভেজে দিন একটা। আর এই বড় বড় পিসগুলো কি আছে দাদা? কোনটা? এই যে এগুলো? এগুলো চিতল মাছ আছে। একটা তো একটা। হ্যাঁ একটা ভালো। এইটা এটা। এই মাছের পিসগুলো কত দাম হবে? কোনটা? চিতল মাছ 150 টাকা আছে, 100 টাকা আছে। ছোট আর বড়, ওইগুলো 150 টাকা। বৃষ্টিতে ভিজে যাচ্ছি আর চলো খেতে শুরু করো। কেমন? আরে চিপচা লিয়ে আলাম, চিপচা শেষ এসছে। তো বৃষ্টির জ্বালায় একটু ভালোভাবে কোথাও বসতে দাঁড়াতেও পেলাম না, তো আজকের মতো চলে আসলাম রুমে। রুমে চলে আসলাম, এখন টাইম হচ্ছে 10:30, কিন্তু বৃষ্টি থামার নাম নেই। আর বিচেও এখনও যথেষ্ট লোক আছে। আমরা তো ভাবছিলাম বোধহয় আমরাই শেষে যাচ্ছি, কিন্তু সবাই ছাতা মাথায় দিয়ে, কেউ কেউ এমনি, সবাই যে যার মতো বসে আছে। তো সন্ধ্যেবেলা যা ঘুমিয়েছি, রাত্রে আর ঘুম হবে কিনা কে জানে। ঘুম হবে রাত্রে? আমার তো মনে হয় হয়ে যাবে, এখনও একটু ঘুমের দরকার। আর আমাদেরকে টুনা ফিশ বলে যেই মাছটা খাইছে, ওটা হচ্ছে মানে যে মাছটা যেটা বলছে যেটা টুনা ফিশ, ওটা আসলে হচ্ছে আমাদের ওখানে ওটাকে পটল মাছ না হলে কাজল মাছ এরকম একটা বলে, যেটা আমাদের কাছ থেকে 60 টাকা পিস নিয়ে নিয়েছে। আমার মুখটার কি অবস্থা, পুরো ছিলে গেছে একদম। তো এখন টাইম হচ্ছে রাত্রি 11:30, তো এবার ঘুমোতে হবে। আর এখানে নেটওয়ার্কের এত প্রবলেম, এই হোটেলে সব কিছু ভালো ঠিক আছে, শুধু এটা যদি ওয়াইফাই থাকতো ফ্রি তাহলে খুব ভালো হতো, কিন্তু এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে না, ভালোভাবে ফোন ইউজ করা যাচ্ছে। কালকে একটা ভিডিও আমি এডিট করে সেভ করে সেটা আপলোড করতে দেবো, যে ইউটিউব খুলছেই না, ঘুরেই যাচ্ছে এমন অবস্থা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে সকাল সকাল উঠতে হবে, মানে ভোর ভোর উঠে সানরাইজ দেখতে হবে। আজকে তো সানরাইজ সানসেট কিছুই দেখা হলো না আমরা যখন গেছি। আর আজকে মেঘের জন্য সূর্য সেইভাবে ওঠেওনি, মানে উঠেছে কিন্তু যেরকম সুন্দর লাগে দেখতে সেটা ঠিক বোঝা যায়নি। তো সেই জন্য আজকে দেখতে পাইনি। যদি কালকে বৃষ্টি টিষ্টি সব কিছু ঠিকঠাক থাকে তো কালকে দেখতে পাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।